এখানে সব গাড়ি পাহাড়ের মধ্যে গাড়ি আর গাড়ি এয়ার শোতে। কালকে তো আপনার ভিডিও দিয়েছি আপনাদেরকে আসার জন্য, কেউ তো আসলেন না। কে কে আছেন দেখ কমেন্ট করেন, কেউ যদি থেকে থাকেন। কালকে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনাদেরকে আসার জন্য দাওয়াত করছিলাম। দেখেন একদম ফ্রি সার্ভিস, মানে কোনো টিকিট নাই, সবাই দেখতেছে। একটু শেয়ার দেন না ভাইয়া। আমাদের থেকে উপরে কেউ আসেনি না? আছে ওটা মনে হয় আমাদের থেকে উঠছে নাকি? আমার মোবাইলে চার্জও নাই কিন্তু। ওই যে এয়ারপোর্ট, এই দুবাইয়ের 2 তলা বিমান। এত যারা এখানে কাছে পিছে আছে যার লাগে চলে আসেন। শেয়ারটারেও তো না। আপনি কি মানামা থেকে আসছেন? মানামা থেকে শুধু একজন বাংলাদেশি ভাই পাইছি, আর সব এখানে আরবি, বিনা টিকিটে দেখতেছে। কালকে একজনের ভিডিও দিছি আর কি, একজনে বলতেছে আমাকে আইনের আওতায় আনা হবে। আমি কেন ভুল তথ্য দিয়েছি যে বিনা টিকিট সরকারের লস করতেছি। আরে ভাই এরা সবাই দেখছেন নি? কেন না হলে 20,000 গাড়ি হবে, 20,000 শুধু পাহাড়ের উপরে, 20,000 গাড়ি হবে। শেয়ার দেন তো একটু সবাই। এটা জাল লাগে ইউনিভার্সিটির, জাল্লাগ ইউনিভার্সিটি, বাহরাইন ইউনিভার্সিটির লগে। সবাই একটু শেয়ার দেন তো। ওই যে বিমান উঠতেছে, এখন দেখাবো। একদম মাথার উপর দিয়ে যায় আর কি। এই ভাই আসছে মানামা থেকে। কালকে আমি যখন বললাম যে বিনা টিকিটে দেখা যাবে, ওই দেখেন আসবে, এখন আমাদের সাথে আসবে। এই আসতেছে। ও হো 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 হো, অনেক উপরে উঠে গেছে। ভাই একটু শেয়ার দেন। দেখছেন নি গাড়ির কি অবস্থা এখানে পাহাড়ের উপরে? যান ايوه দেখছেন নি? ও আমার মাথার উপর দিয়ে গেছে, খেয়াল করি নাই।